আসসালামু আলাইকুম। আরপিএস কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সামনে একটি রান্না নিয়ে এসেছি। রান্নাটি মনে হবে খুবই কমন, কিন্তু আসলে না। এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটি রান্না। আজমির শরীফের কথা আমরা সবাই জানি। আজমির শরীফের একটি সিন্নি আছে, সেই সিন্নিটি আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। সিন্নিটি রান্না করতে আমি এখানে নিয়েছি 1.5 কাপ চাল, পোলার চাল, এটা সুগন্ধি চাল, 1 কাপ চিনি, কারণ আজমির শরীফের এই সিন্নিটার বিশেষত্বই হচ্ছে খুব মিষ্টি। আর এখানে আছে হচ্ছে কেওড়া জলের সাথে দুধ এবং জাফরান। আর এখানে ড্রাই ফ্রুট আপনি যত খুশি নিতে পারেন। এখানে আমি শুধু 3টা ছিল আমার ঘরে, 3টা পদই নিয়েছি: খেজুর, বাদাম আর হচ্ছে কিশমিশ। আর এখানে আছে আপনার এলাচ, 4টা এলাচ নিয়েছি, 3 টুকরো দারচিনি আর 2টা তেজপাতা, আর ঘি, স্পেশালিটি ঘি অবশ্যই। এটাতে কিন্তু ঘি ছাড়া রান্না হবে না। তাহলে চলুন আমরা এখন মূল রান্নায় চলে যাই। শুরুতে দিয়ে দিচ্ছি ঘি, এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতাটা একটু চিড়ে দিলাম। আপনারা যদি কেউ আজমির শরীফ গিয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই এই সিন্নিটি খেয়ে থাকবেন। যদিও আমার যাওয়ার সৌভাগ্য হয়নি। 450 বছর আগের একটা পাতিল আছে ওখানে, সেই পাতিলে এই সিন্নিটি রান্না করা হয়। আর সেই পাতিলটি হচ্ছে সম্রাট আকবর দিয়েছিল। সে মানত করেছিল যেন তার একটি ছেলে হয়। তারপর তার ছেলে জাহাঙ্গীর হওয়ার পরেই সেই পাতিলটি সে আজমির শরীফে দেয়। তারপর থেকে ওই পাতিলে এই সিন্নিটি রান্না হয়। চালটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা জাফরান আর হচ্ছে কেওড়া আর দুধ একসাথে যে মিশানো, এটা দিয়ে তারপর চালটা ফোটার মতো গরম পানি দেব। গরম পানিটা দিয়ে দিলাম। চুলাটা কমিয়ে দেবো, চুলার আঁচটা। দিয়ে ঢেকে চিনিটা দিয়ে দেওয়ার সময় চিনি লাগবে। কেউ যদি চিনি বেশি খেতে চান আরও দিতে পারেন, বা কম চাইলে কম দিতে পারেন, সমস্যা নেই।
চিনি আর ফলগুলো একসাথে দিয়ে দেব, কারণ এখনই এটা হয়ে যাবে। চিনিটা কিন্তু একদম ঝরঝরে হবে না। হয়ে গেছে আমাদের আজমির শরীফের ঐতিহ্যবাহী জাফরানি সিন্নি। এটা একটু আঠালো আঠালোই হবে। আপনারা বাসায় তৈরি করবেন, তৈরি করে আমাকে জানাবেন কেমন হলো।